আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন? টানা এক সপ্তাহ প্রচণ্ড শীত ছিল, ঠান্ডা। তো এখন দুদিন ধরে রোদ উঠেছে। তো আজকে আমরা একটু ঘুরতে যাব। আজকে আমার অফিস বন্ধ, আর যেহেতু অফিস বন্ধ তাই আমি আমার পরিবারের সদস্যদের নিয়ে আমি ঘুরতে যাব। ইচ্ছে আছে প্রথম হইল মেট্রো রেলে যাওয়া। মেট্রো রেলে গিয়ে ওখানে আমরা মিরপুর 10-এ নামবো, ওখান থেকে আমরা চিড়িয়াখানা যাব। তো বন্ধুরা, দেখা হবে চিড়িয়াখানায়। বন্ধুরা, আমরা এখন চিড়িয়াখানার প্রথমে বানর দেখলাম। বানর দেখে এখন বাঘের খাঁচার দিকে যাব। আমার সাথে আমার ছোট মেয়ে আয়েশা, বড় মেয়ে মিম। তো আর আমরা আসলে দীর্ঘ অনেক দিন পর আবার চিড়িয়াখানায় আসলাম। আমি সেই ছোটোবেলা, এই যে আমার ছোটো মেয়ে এতটুক থাকতে আমি আসছিলাম। এর মাঝখানে অবশ্য আমি অনেকবার আসছি। তো আমার ছোটো মেয়ে এইবার প্রথম, ও এর আগে কখনো চিড়িয়াখানা আসে নাই। তো আসলে আসতাম আরও আগে, কিন্তু ব্যাপার হয়েছে কি, প্রচণ্ড ঠান্ডা গেছে এই এক সপ্তাহ বা 2 সপ্তাহের মতো ঠান্ডায় জুবুথুবু অবস্থা। তো আজকে 2 দিন ধরে রোদ আসছে, মানে প্রকৃতিটাও সুন্দর। আমরাও হাঁটতে বেরিয়ে গেলাম। চাইছিলাম মেট্রোতে ওঠার জন্য, কিন্তু দুর্ভাগ্য আমরা মতিঝিল মেট্রো স্টেশন থেকে যখন আসব তখন বিপিএল খেলা চলতেছে বিদায় মিরপুর 10 নম্বরের জন্য টিকিট কাটার জন্য মানুষের লম্বা সিরিয়াল। তো আমি ওই সিরিয়ালটাকে ওভারটেক করতে গেলে দেখা যাচ্ছে আমার এই চিড়িয়াখানার আসা লাগবে না, মেট্রোতেও চড়া লাগবে না। তো অবস্থা হয়েছে এরকম। তো আমাদের দুর্ভাগ্য, আমরা মেট্রোতে চড়তে পারিনি। আসুন আমরা বিভিন্ন প্রাণীগুলি দেখি।
আমি এই চিড়িয়াখানা যখন আসি তখন আমার মেবি মনে পড়ে 1986 বা 85 এই সময় আমি প্রথম আসি। তখন চিড়িয়াখানার সৌন্দর্য আর এখনের চিড়িয়াখানার সৌন্দর্য অনেক পার্থক্য। তখন আমার বাবা মা আমাদেরকে নিয়ে এসেছে, এখন আমি আমার সন্তানদেরকে নিয়ে এসেছি, তারা উপভোগ করতেছে তাদের মতো করে। আমার বড় মেয়ে ফাতেমা, ও এর আগে একবার আসছিল, ওর এ নিয়ে 2 বার। আর আমার মেয়ে ছোটটা আয়েশা ওই একবারই এসেছে। ওটাও কিন্তু এক ধরনের হরিণ, ওই যে হ্যাঁ দেখে একটু বাকি কি এটা
আয়শা কি দেখবে? তুমি সজারু দেখবে? আর ভাল্লুক দেখবো, ভাল্লুক? সাপ দেখবো, সাপ দেখবো। আমরা চিড়িয়াখানার জিরাফ যেখানে থাকে সেখানে আমরা আসলাম। মোটামুটি অর্ধেকের মতো দেখা হয়ে গেছে, আর বাকি অর্ধেকগুলো আমরা দেখব ঘুরে ঘুরে। তো আমার বড় মেয়ে থেকে আমার ছোট মেয়ে একটু প্রাণোচ্ছল বেশি, কারণ ও ভাল্লুক দেখার জন্য খুব ছটফট করতেছে কখন ভাল্লুক দেখবে। আর আমার বড় মেয়ে ওই যে ইন্দুরের মতো সজারু ওগুলি দেখবে।
তো বললাম যে সজারু তো ইন্দ্রের গর্তার মধ্যে লুকিয়ে থাকে, তো দেখা যায় না সহজে, তারপরে চেষ্টা করব দেখানোর জন্য। আমরা এখন আমার বেবিদের নিয়ে চিড়িয়াখানার ভিতরে একটা শিশু পার্ক আছে, যা বাচ্চাদের জন্য এটা খুবই আকর্ষণীয়। আমরা ওইটার ভিতরে এখন ঢুকবো, আমার বাচ্চাদেরকে কয়টা রাইডে চড়াবো। ঝিকঝিক করে ট্রেন চলে যাচ্ছে, এই ট্রেনেতে আমার বউ বাচ্চা আছে, তারা এক স্টেশন থেকে আরেক স্টেশন ঘুরে আসবে। এই ট্রেনটি এখানে নতুন সংযোজন করা হয়েছে বিনোদনের জন্য। আসলে চিড়িয়াখানা আগে এগুলি ছিল না, কোনো ইলেকট্রনিক্স কোনো কিছুই ছিল না, সম্পূর্ণটা ন্যাচারাল ছিল, গাছপালা আর জীবজন্তু। কিন্তু সেখানে এখন ইলেকট্রনিক্স ঢুকিয়ে গেছে। একটা হিসাবে মন্দ না বাচ্চাদের জন্য, তো তারা পশু পাখি যতটা এনজয় করে ঠিক তারা ততটুকু ইলেকট্রনিক ডিভাইসে এনজয় করে। তবে আমার মতে হয় কি ইলেকট্রনিক ডিভাইসগুলি না থাকাই ভালো। এখানে প্রাকৃতিক ন্যাচারালি থাকা ভালো। হ্যাঁ, হাত লাগছে। ট্রেন এসে পড়েছে অচিনগা। যাত্রীরা নেমে যাচ্ছে। হ্যাঁ, আমার আয়েশা ও নীলপরি স্বপ্নপরি চড়তেছে। তাকাও ওই যে ক্যামেরা, হাই দাও।
হাত দেখাও, ওই যে হাত দেখাও, টাটা দাও। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। ওদিকে তাকাও, তুমি ক্যামেরার দিকে তাকাও। তাকাও, এদিকে তাকাও। আসসালামু আলাইকুম। আমরা চিড়িয়াখানার এর মাঝখানে একটু বিরতি নিচ্ছি। বিরতি নিয়ে এখানে আমরা একটু বসে আছি একটা পার্কের ভিতরে। অনেক দর্শনার্থী আসছে এখানে। তো আসলে যুগের সাথে এটা এখনও ওইভাবে ঘুরে উঠতে পারেনি। আমি 85, 86 সাল, 87 সাল ওই সময় যা দেখেছি, তারপর 96, 97, 98 এর মধ্যেও যা দেখেছি, আর আজকে 2024 আমি সেম জিনিসটাই দেখছি। শুধু পার্থক্য এতটুকুই যে এখানে ইলেকট্রনিক্স জিনিস ঢুকে গেছে। আপনার এখানে একটা রেল লাইন দিচ্ছে যেটা ছোটদের চলার জন্য, আর একটা ডিভাইস দিচ্ছে স্বপ্নপুরীর, এতটুকুই। কিন্তু অবকাঠামোর উন্নয়ন কোনোটাই হয় নাই। আসলে জাতীয় চিড়িয়াখানা বলতে ঢাকার এটা সবচেয়ে বৃহৎ, এটা অতটা হয়নি। কিন্তু আমি যখন চট্টগ্রামে গেলাম, চট্টগ্রামের পার্কটা দেখলাম, চিড়িয়াখানাটা অসাধারণ, আমার কাছে খুব ভালো লাগছে। প্রতিটা অংশে একটা কালার করা, ম্যাচুরেট করা, সেই রকম লাগলো আমার কাছে। তো আমাদের এই চিড়িয়াখানাটা চট্টগ্রাম থেকে অনেক বড়। ঢাকার চিড়িয়াখানাটা চট্টগ্রাম থেকে অনেক বড় হিসাবে এটা একটু নান্দনিক হওয়ার কথা, কিন্তু সেটা এখনও ওইভাবে গড়ে ওঠেনি। ওইটার অবকাঠামোই ওইভাবে গড়ে ওঠেনি। তারপরে পাবলিক প্লেস যেগুলি আছে, আসলে পাবলিক প্লেসগুলি সুরক্ষিত না বা সুন্দর না, কোনোরকম একটা বানানো। তবে আমি কর্তৃপক্ষের কাছে আশা করব যে আমাদের এই ঢাকার চিড়িয়াখানাটা একটা বাংলাদেশের চিড়িয়াখানা হিসাবে নিবেদিত হোক, জাতীয় চিড়িয়াখানা। একসময় মানুষ যে যেখান থেকে আসতো, সে আমার কুমিল্লা, চট্টগ্রাম একদিকে, ওরা চিন্তা করতো যে হ্যাঁ ঢাকায় যাব বেড়াতে, তার প্রথমে টার্গেট থাকতো তো চিড়িয়াখানায় যাব। কিন্তু এখন আর এটা নাই, যে অনেকে বলতে শুনি না যে আমি চিড়িয়াখানায় যাব। কেননা পরিবেশটা সুন্দর না, দেখার কি আছে, কিছুই নেই। তো এটাকে আরও নান্দনিক, আরও আধুনিক মানের করলে আশা করি এখানে সবার একটা মনোযোগ থাকবে। বিভিন্ন জেলার মানুষ ঢাকায় আসলে প্রথমে চিড়িয়াখানার নামটা নিবে। আশা করি সেই ব্যবস্থাটা কর্তৃপক্ষ করবে। তো সূর্য পড়ন্ত বেলা আমরাও বের হয়ে যাব।